এই যে এখানে কিরকম একটা কফ জমেছে, যদি এরকম কারো কফ থাকে তাহলে কী করে নেবুলাইজার দিতে হবে শর্টে দেখিয়ে দিচ্ছি। দেখুন কফ জমেছে, একটা বুকের চেস্ট পিএ ভিউর ছবি দেখুন, এই কাফটা কেমন জমেছে, এটা ইনফেকশন টাইপ। আর দেখুন কীভাবে নেবুলাইজার চালাতে হবে, দেখে নিন সবাই বাড়িতেই করতে পারবেন। দেখুন এটা হচ্ছে নেবুলাইজার মেশিন, এই প্লাগটা আমি এইখানে দিচ্ছি, পোর্টের মধ্যে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম, কাশছে দেখুন। দেখুন দুটো মেডিসিন দেওয়া হচ্ছে, দেখুন কিরকম দুটো মেডিসিন। একটা ডুবিনর দেওয়া হলো, একটা ডুয়োলিন দেওয়া হলো, দুটো এর মধ্যে দেওয়া হলো। সবাই করতে পারেন বাড়িতে, দেখিয়ে দিলাম, সবাই ভয় পায় নেবুলাইজার জিনিসটা কি জিনিস। মেডিসিনটা হচ্ছে এইটা, এবার এইটা খাপের মধ্যে আমি ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে টাইট করে দিলেন। দেখুন ভেতরের লিকুইডটা এখানে নড়ছে, এই দেখুন লিকুইডটা নড়ছে ভেতরে। এবারে যে কোনো লোক বাড়িতেই করতে পারেন এটা, তাই জন্যই আমি দেখিয়ে দিলাম কী করে করতে হয়, দিলাম। এবারে মেশিনটা দেখুন আমি এখানে প্লাগ দিয়েছি, এখানে আমি লাইনটা করে রেখেছি। দুটো ওষুধ আমি দিয়েছি, একটা হচ্ছে ডিওলিন, একটা দুটো মেডিসিন দেওয়া হয়েছে, এই একটা মেডিসিন, এই একটা মেডিসিন, ডুবিনর আর ডুয়োলিন, ঠিক আছে, দুটো মেশিন দেওয়া আছে। এবার মেশিন অন করলাম, দেখুন এদিকে মেশিন অন করলাম, কানেকশন এখানে এলো, এখানে অন অফ সুইচ আছে, আর এটার সঙ্গে যোগাযোগ করে দিই, যেটা খুলে দেওয়া যায়, এইখান থেকে কানেকশানটা যায়, এই এয়ারটা এইখান থেকে যায়। অন করলাম, দেখুন পেশেন্টের ওখান থেকে দেখুন কী হবে, পেশেন্ট আওয়াজ হচ্ছে, আর অ্যাঙ্গেলটা এরকম বসে যেন থাকে, সেই অ্যাঙ্গেলের অবস্থায় থাকবে, বসে যেন থাকে এরকমভাবে, এই অ্যাঙ্গেল রাখতে হবে বাড়িতে, বসে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যেন থাকে, এই অ্যাঙ্গেলে থাকলে সত্যিই হবে। তো সেই ইজি প্রসেসে দেখিয়ে দিলাম। এই হচ্ছে তার, এই মেশিন, এখান থেকে কর্ড, এটা হচ্ছে মেডিসিন মেশিন, এই দুটো মেডিসিন দেওয়া হলো, মেশিন কর্ড। এটা যতক্ষণ হয়ে যায়, আমাদের 30 মিনিট মতো টাইম লেগে যায়, 30 মিনিট টাইম দেওয়ার পরে অফ করে দিতে হবে। শিখে গেলেন কীভাবে করতে হয় মেশিনটা, আমরা নিতে হয় দেখুন মেশিনটা, ইজি প্রসেস।